আমার পেছনে রয়েছে বড় একটি ট্রাক, আর এই ট্রাকের নিচে আমরা একটি রাবার বল দিয়ে দেখবো এটা ব্লাস্ট হয় কিনা। এই রাবার বলটি তৈরি করেছি একটি ফুটবলের উপর অনেকগুলো রাবার ব্যান্ড লাগিয়ে, আর এই রাবার ব্যান্ড গুলো বলের সাথে এত শক্তভাবে লেগেছে আমরা যখন এটার উপর একটি বোম ব্লাস্ট করেছি এটা কিছুই হয়নি। তো দেখা যাক এই রাবার ব্যান্ড গুলো এই ফুটবলটিকে গাড়ির হাত থেকে বাঁচিয়ে রাখতে পারে কিনা। ওকে, আমরা এখন এই বলটি গাড়ির চাকার নিচে দিয়েছি। রেডি, ট্রাক চালিয়ে নিয়ে যাও। ও ভাই দেখুন, এটা এত দ্রুত ব্লাস্ট হয়েছে। এটা ব্লাস্ট হওয়ার পর এটা দেখতে ঠিক যেন মিস্টার বিস্টের ফেস্টিভ্যাল বারের মতো দেখাচ্ছে। আর মিস্টার বিস্টের ফেস্টিভ্যাল বার এখনো যারা খাননি অবশ্যই খেয়ে দেখবেন। এটা নাকি পৃথিবীর নাম্বার 1 চকলেট। এখন এই বল থেকে রাবার ব্যান্ড গুলো খুলে ফেলবো। এতগুলো রাবার এই বলটাকে বাঁচাতে পারেনি।